আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু SM LED টিভি সার্ভিসিং পয়েন্ট। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আরেকটি প্যানেলের সমস্যার সমাধান দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে 22 ইঞ্চি একটা LED মনিটর। এটার সমস্যাটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা এটাই হচ্ছে এটার সমস্যা। এটা ছবিটা জাম্পিং করতেছে, ছবি রিপেয়ার করা যায় এটা আমরা আজকে দেখব। এটা হচ্ছে মনিটরের টিকন বোর্ড। এটা হচ্ছে ডান পাশের সিকিবি সেকশন এবং এটা হচ্ছে আমাদের বাম পাশের সিকিবি সেকশন। আমরা এই সেকশনে কাজ করব। যেইখানে যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে এগুলা একটা একটা করে রেজিস্ট্যান্স আমরা রিমুভ করে করে দেখব এটা ঠিক হয় কিনা। সৌভাগ্যবশত আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমরা বামে এবং ডানে, লেফট ও রাইট দোনো সাইডে আমরা সিকিবি লাইনে কাজ করেছি। কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে প্যানেলের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নো বিজিএ কেবল কানেকশন লেখাটা 100% ওকে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্যানেলটা এখন ওকে আছে। কাজটা সিকিবি লাইনের আসলে এই সিকিবি সেকশন সম্পর্কে ধারণা নিতে গেলে এটা মোটামুটি একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। আমরা অনলাইনের মাধ্যমে ক্লাস দিয়ে থাকি এবং 3 মাস এবং 6 মাস মেয়াদে কোর্স করতেছি। যারা এই সিআরটি টিভির কাজ করেন, এলইডি টিভির কাজ সম্পর্কে ধারণা নাই, তারা যদি দূরে থাকেন তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে অনলাইনে ক্লাস নিতে পারবেন এবং সশরীরে যদি থাকতে পারেন তাহলে সেক্ষেত্রে বেটার। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনস ভালুকায়। আমরা 3 মাস এবং 6 মাস মেয়াদে কোর্স চালু করেছি। এখন এইটা যে সিকিবি লাইনের কাজটা আমরা করেছি, যে এইটা হচ্ছে আমাদের সিকিবি সেকশন, এটা হচ্ছে বাম পাশে এবং এটা হচ্ছে ডান পাশের সিকিবি সেকশন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমি এই যে এখন ক্লিয়ার আসতেছে। এই যে এখানে আমি 4টা রেজিস্ট্যান্স রিমুভ করে দিয়েছি এবং এই পাশে একটা রিমুভ করে দিয়েছি। এখন কিন্তু আমাদের ছবিটা ক্লিয়ার আছে। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা দেখলেন কিভাবে কাজটি সম্পন্ন করা হলো। সকলকে ধন্যবাদ। যদি আপনারা কোর্স করতে চান বা অনলাইনে ক্লাস নিতে চান তাহলে সেক্ষেত্রে ডিসক্রিপশন লিঙ্কে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ।